মোটা বরফের চাদরে ঢেকে গেছে চারপাশ। প্রচন্ড ঠান্ডায় জমে গেছে ইঞ্জিন চালিত নৌকাগুলো। লেকের পানিও যেন জমে বরফ। ভয়াবহ তুষারপাতে বিপর্যস্ত ইংল্যান্ডের উত্তরাঞ্চল। এতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে কুমব্রিয়া এলাকার বেশ কিছু অংশ। চলতি সপ্তাহেই আটকা পড়ে প্রায় 200 গাড়ি। বন্ধ ঘোষণা করা হয় স্কটল্যান্ডের বেশ কয়েকটি স্কুল। পাশাপাশি গেল সোমবার থেকে হলুদ সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। শুধু তাই নয়, মারাত্মক ঠান্ডায় হচ্ছে হার্ট অ্যাটাক। নানা ধরনের দুর্ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। Really pretty, and we thought, well, that's great. And then in the evening, we were supposed to be going on a Sunday, and we were just stuck. We were advised not to leave. All the roads were closed. এদিকে তুষারপাতের কবলে জার্মানির দক্ষিণাঞ্চল। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে মিউনিক। বন্ধ ঘোষণা করা হয়েছে ট্রাম চলাচল। ঘরবাড়ির সামনে বরফ জমে যাওয়ায় বিপাকে বাসিন্দারা। ফ্র্যাঙ্কফুর্টেও ঘটেছে ট্রাক দুর্ঘটনা। ব্যাংক থেকে নগদে অ্যাড মানি করে প্রতি সপ্তাহে জিতুন মালদ্বীপে কাপল হলিডে প্যাকেজ। খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল। পরে ক্রেনের সাহায্যে সরানো হয় ট্রাকটি। এ অবস্থায় বাসিন্দাদের নিরাপদে চলাচলের জন্য আহ্বান জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। মৌসুমী সাথী, সময় সংবাদ।